জীবনে অনেক বন্ধু আসবে যাবে, কিন্তু প্রাইমারি স্কুলের বন্ধুত্বটা কি আর কখনো পাওয়া যাবে? প্রাইমারি স্কুলের জীবনের বন্ধুদের সাথে অন্য কোনো বন্ধুদের তুলনা দেওয়া হয়তো সম্ভব নয়, কারণ এই বন্ধুত্বের স্বার্থ নয়, ভালোবাসাটাই বেশি প্রাধান্য পায়। কারণ এই বন্ধুত্বটা কোনো সম্পদ বা ক্যারিয়ার দেখে হয় না, আত্মার সাথে আত্মার মিল হয়। এই বন্ধুত্বে একটু কথা কাটাকাটি হলেই অভিমান চলতো প্রতিনিয়ত, আর ভালোবাসা থাকতো বেশিরভাগ সময় অপ্রকাশিত। ভালোবাসি বন্ধু, এই কথাটা হয়তো বলা হতো না, কিন্তু কারোর জন্য কারোর ভালোবাসার কমতি ছিল না। একজনের দোষের জন্য স্যারের হাতে আরেকজনকে মার খেতে হতো। ঠিক তখনই অপর বন্ধুটা রাগে ক্ষেপে বলতো, তোর সাথে আমি আর চলবো না। কিন্তু পরক্ষণে আবার দুইজনকে একসাথে দেখা যেত। এই বন্ধুত্বের অভিমানটা কিছু সময়ের, আর ভালোবাসাটা সব সময়। প্রত্যেকেরই প্রাইমারি স্কুলে একটা করে বন্ধু থাকে, যার সাথে মিশে থাকে আমাদের হাজারো শৈশব। সে না থাকলে আমাদের হয়তো শৈশবটা এত সুন্দর হতো না। যার সাথে মিশে থাকে রাগ, অভিমান আর হাজারো স্মৃতি। একই বেঞ্চিতে বসার জন্য স্যারের হাতে মাঝে মধ্যেই উত্তম মধ্যম খেতে হতো, কিন্তু দিন শেষে তাদের দুজনকে আবার একই বেঞ্চিতে দেখা যেত। প্রাইমারি স্কুল থেকে যখন হাই স্কুলে যাওয়া হয়, তখন অনেক বন্ধুই হারিয়ে যায়। আস্তে আস্তে দূরত্ব সৃষ্টি হয়। যারা এখনো প্রাইমারি স্কুলের বন্ধুদের সাথে একসাথে পথ চলা হয়, সে অনেকটাই ভাগ্যবান। কারণ এই বন্ধুর সাথে সবাই সারা জীবন পথ চলতে চায়, কিন্তু সবার কপালে তা লেখা থাকে না। ডিয়ার বন্ধু, তোকে অনেক বেশি ভালোবাসি। তোর সাথে হয়তো এখন পথ চলা হয় না, কিন্তু তোকে অনেক মিস করি তোর সাথে টিফিন ভাগাভাগি করে খাওয়া। মিস করি স্যারের সাথে বাধা থাকা সত্ত্বেও একই বেসিতে বসে স্যারের হাতে উত্তম মধ্যম খাওয়া। ধন্যবাদ তোকে আমার প্রাইমারি স্কুল লাইফটাকে এত সুন্দর করে গড়ে তোলার জন্য। ধন্যবাদ তোকে আমার স্কুল লাইফে অংশগ্রহণ করার জন্য। ভালোবাসি তোকে। ভালোবাসা ছিল, ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে আজীবন। কাছে তুমি মানে সাত রাজার ঘর।